গাইস ছেলেটা অনেক বছর পর বিদেশ থেকে বাড়ি এসে দেখে তার ওয়াইফ তো অন্য একটা ছেলের সঙ্গে একই বিছানায় শুয়ে আছে। তখন সে তাই দেখে তো প্রচন্ড রেগে যায়। তখন সে তার মোবাইলটা বের করে তাদের দুজনের ভিডিও করে নেয়। এরপর সে সেখান থেকে চুপচাপ চলে যায়। তখন কিছুক্ষণ পরে মেয়েটা ঘুম থেকে উঠে যায় আর সে তার বয়ফ্রেন্ডকে ঘুম থেকে উঠাতে লাগে। তখন তার বয়ফ্রেন্ড বলে, আরে কি হলো, এত সকাল সকাল ওঠাচ্ছ কেন? তখন মেয়েটা তার হাজবেন্ডের নাম্বারে কল করে বলে, কোথায় আছো তুমি? তখন তার হাজবেন্ড বলে, আমি তো চলে এসেছি, বাইরে দাঁড়িয়ে আছি। তখন মেয়েটা এই কথা শুনে অনেক ভয় পেয়ে যায় আর সে তাড়াতাড়ি করে তার বয়ফ্রেন্ডকে উঠিয়ে সেখান থেকে পালাতে বলে। এরপর তার বয়ফ্রেন্ডও তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে জামা প্যান্ট পরে নেয় আর মেয়েটার বয়ফ্রেন্ড বাড়ি থেকে যাবার আগে মেয়েটাকে আরেকবার জড়িয়ে ধরে। তখন মেয়েটার হাজবেন্ডও এইসবগুলো আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। কিন্তু এরপর মেয়েটার হাজবেন্ড মেয়েটার সাথে যা করলো তা দেখে তোমরাও বিশ্বাস করতে পারবে না। তার আগে তোমার গার্লফ্রেন্ডের চেয়ে যদি তুমি তোমার মাকে ভালোবাসো তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে লাভ ইউ মা লিখে যাও। এরপর দেখো মেয়েটার হাজবেন্ড মেয়েটার কাছ থেকে ডিভোর্স নিয়ে সেখান থেকে চলে যায়।